চলো বাবার নিচে এটা রেখে দেই, বাবা যখন বুঝবে বাবার পেছনে লেগে যাবে। বাবাকে তো পুরো হনুমান লাগছে, এবার বাবাকে দেখে সবাই হাসবে। বাবা একা একা আইসক্রিম খাচ্ছে, মজা দেখাচ্ছি, এটা আমি খাবো, পালিয়ে যাই। আরে বাবা, আমার আইসক্রিম কোথায় গেল? দেখো বাবা, আমি কেমন তরমুজ ভাঙবো। আরে তোমার দ্বারা হবে না, সাইডে দাঁড়াও, দেখো আমি ভাঙছি। তার আগে এক্সারসাইজ করে নিই। আরে বাবা, আমার ঘাড় তো ভেঙে গেল। বন্ধুরা, আমি তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু কেউ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দাও। বাবা চুল পরিষ্কার করছে, বাবা চলে ফিনাইল মিশিয়ে দিই, তারপর বুঝবে ঠেলা। এই ফিনাইল গন্ধ কোথা থেকে আসছে? এ কে করলো? দুষ্টু মেয়ে।